हेलो व्यूअर्स, वेलकम टू स्टाडी जॉब त्रिपुरा यूट्यूब चैनल। आमादेर ई चैनेले आपनादेर सबाइके स्वागत। आज के डेटे त्रिपुरार विभिन्न प्राइवेट और गवर्नमेंट सेक्टर अनेकगुला नतून जॉब नोटिफिकेशन एसेछे। प्रतिदिनकार एसब गवर्नमेंट और प्राइवेट सेक्टर जॉब नोटिफिकेशन पावार जन्य अवश्य आमादेर चैनल सबसक्राइब कर पाशे थाका बेल आइकनटी प्रेस कर दिन। जे जॉब नोटिफिकेशनगुलो एसेछे शिक्षक कर्मचारी जिम ट्रेनर टेक्निशियन फिल्ड एक्जिक्यूटिव सिक्योरिटी गार्ड सुपरवाइजर अध्यक्ष मैनेजर गेटमैन मैंने विभिन्न पोस्टे जॉब नतून नतून जॉब वैकेंसी एसेछे। प्रथम भागे प्राइवेट सेक्टर जॉबगुलो निये आलोचना करब, शेष भागे गवर्नमेंट सेक्टर जॉबगुलो निये तोमादेर साथे आलोचना करछि। प्रथम जे जॉब नोटिफिकेशन एसेछे तोमादेर मारुति सुजुकि सबाई नाम शुनेछो जैन उद्योग वैकेंसी बेरियेछे मारुति सुजुकि जैन उद्योगे। तोमादेर 12th पास ग्रेजुएशन स्मार्ट इफिशियंट रेजल्ट ओरिएंटेड फिल्ड एक्जिक्यूटिव नेवाबे फर सेल्स अफ मारुति मडल वेहिकल त्रिपुरा एंड फलोइंग लोकेशन। मैंने फिल्ड एक्जिक्यूटिव नेवाबे मारुति सुजुकि मैंने जैन उद्योगे। तुम्हारे विभिन्न फिल्ड एक्जिक्यूटिव जे वैकेंसीगुलो आछे ता त्रिपुरार विभिन्न लोकेशने जमन आगरतला आम्बासा खोवाई उदयपुर अमरपुर बेलोनिया एंड सोनामुड़ा धर्मनगर कैलाशर कुमारगांव। ठीक है, आर्निंग अपरचुनिटी तुम्हारे 20-30,000 टाका तुम आर्न करते। हाँ, एबाव इनक्लूड सैलारी छाड़ा इन्सेंटिव तो आज कैंडिडेट तुम्हारे अवश्य 2,000,000 थकते हैं। एमप्लयमेंट बेनिफिट एंड जैन उद्योग तुम्हारे ESI EPF लिव सैलारी बोनस ग्रेजुएटी मैंने गवर्नमेंट बड़ो बड़ो कम्पानी जे सब फैसिलिटी आते तुम्हें सब पे आ मैक्सिमाम तुम 20-30,000 टाक रोजा करते। छाड़ा आ सैलारी तो आर्किंग इंटरव्यू डेट तुम्हारे आगरतला जो जो मिलन चक्र इंडियनगर 1st April 10:30 उदयपुर है अपोजिट अफ डॉन बॉस्को स्कूल उदयपुर 1st April 10:30 आम्बासा इंटरव्यू है आसाम आगरतला हाई आम्बासा 1st April 10:30 धर्मनगर इंटरव्यू है कॉलेज रोड धर्मनगर 1st April 10:30। मैं प्रत्येक कैंडिडेट मैं 4 जगह इंटरव्यू है आगरतला उदयपुर आम्बासा धर्मनगर प्रत्येक कैंडिडेट 1st April इंटरव्यू है। एखे 12 पास चावा जदि तुम्हारे एक्सपिरियंस थे साथ ग्रेजुएशन हो तो तुम्हें प्रेफरेंस देवे। फर डिटेल्स क्वेरी जो तुम्हारे थे तुम्हें कन्टैक्ट करते 9774020181। मैंने मारुति सुजुकि जैन उद्योगे एक प्राइवेट सेक्टर जॉब करा मैंने खूब सम्मान विषय कारण तुम्हारे एखे सैलारी पा प्लस ESI EPF लिव सैलारी बोनस मैं सब धरण एखे बेनिफिट पा तर सैलारी एक ह्यूज सैलारी है। ता छाड़ा बोनस तो तुम्हार आज सेल्स रूप में फलोइंग लोकेशनगुलि आई लोकेशनगुलिते जे मारुति सुजुकि एक्जिक्यूटिव जॉब करते चाहो अवश्य तुम्हारा इंटरव्यू फेस कर नियो पीसी प्रयोजन तुम्हारा कन्टैक्ट करो। एरपर जो जॉब नोटिफिकेशन एस प्रशिक्षक चाहिए। ठीक है, ट्रेनर चाहिए जेटा बोला एक सुप्रतिष्ठित जीवन जो दुजन। ठीक है, दुजन ट्रेनर चाहिए एक जन पुरुष एवं एकदम महिला। तुम्हारा जदि जिम ट्रेनर को अभिज्ञता थे तुम्हारा जिम ट्रेनर काज आगे करो बर्तमान तुम्हारा अभिज्ञता आज क्योंकि काज को नहीं करते चाओ तो अवश्य तुम्हारा कन्टैक्ट कर देते एक जन पुरुष एक जन महिला नेवा हो जोजो करते हो 7005888-0497 अथवा 9860-04-8922। ये दूटा कन्टैक्ट नंबर देव आज है दुईटा कन्टैक्ट नंबर तुम्हें कन्टैक्ट करते तुम्हारा जो जिम ट्रेनर काजटा एखे करते चाओ। एरपर जो जॉब नोटिफिकेशन बेरिए आगरतला एक बेसरकारी कलेजे बेसरकारी कलेज एखे जो प्राइवेट कलेज अध्यक्ष पदर आवेदनपत्र ग्रहण करा हो उपयुक्त प्रार्थी 70 निम्नलिखित इमेले बायोडाटा सह आवेदन करते जेहतु अध्यक्ष पोस्ट ये अवश्य तुम्हारे मास्टर डिग्री तो लागे साथ पीएचडी हम तुम्हें प्रेफरेंस देखा तुम्हारे विभिन्न टीचार किंबा तुम्हारे कलेज टीचार जो एक्सपिरियंस थे पीजीटी टीचार जेटा तुम्हारे पार्ट टाइम टीचर एक्सपिरियंस थे प्रेफरेंस देवे। ठीक है, तुम्हारा योग्यता जो अध्यक्ष कलेज अध्यक्षर सकते मिले जा मेल करते agartala.college@gmail.com। हाँ, ये तुम्हारा बायोडाटा इमेले पाठिए दीते। एरपर जो जॉब नोटिफिकेशन एसा एक जो फिमेल सिक्योरिटी गार्ड 5.5 फुट 5 इंची होते हो। ठीक है, एक जो फिमेल सिक्योरिटी गार्ड जर न्यूनतम उच्चता 5 फुट 5 इंची होते हो और एकदम एक सर्विसमैन सुपरवाइजर लुक चाहिए। एक जो फिमेल सिक्योरिटी गार्ड चाहिए जर 5 फुट 5 इंची तुम्हारा उच्चता होते एक एक्स सर्विसमैन सुपरवाइजर मैं आगे जरा आर्मी मिलिटारी डिफेंसे जरा काज करछे जरा एक्स सर्विसमैन एमन एक सुपरवाइजर चाहिए हायर सेकेंडरी पास होते हैं अभिज्ञता सम्पन्न होते। ठीक है, जोगाजोग करते बोले सकाल 10:00 থেকে সন্ধ্যা 6:00 ভিতরে যোগাযোগ করতে বলেছে। যোগাযোগের কন্টাক্ট নাম্বার দেওয়া আছে 7630848479।
এই কন্ট্যাক্ট নম্বরে তোমরা কন্ট্যাক্ট করতে পারো যদি তোমরা ফিমেল সিকিউরিটি গার্ড এর কাজটা করতে চাও, এবং যারা যারা এক্স সার্ভিসম্যান সুপারভাইজার কাজটা করতে চাও, তোমরা যারা হায়ার সেকেন্ডারি পাস আছো অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বর তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এরপরে যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে, এটা রেপুটেড ফোর হুইলার ডিলার আর্জেন্টলি রিকোয়ার এক্সপিরিয়েন্স সার্ভিস ম্যানেজার, ঠিক আছে? ফোর হুইলার ডিলার, যেখানে ডিলার সেই ডিলারশিপ আছে, এখানে একজন সার্ভিস ম্যানেজার চাই, একজন স্পেয়ার পার্টস ম্যানেজার চাই ফর ইট আগরতলা অফিস। আগরতলা অফিসে একটা ফোর হুইলার ডিলার আগরতলা অফিসের জন্য একজন সার্ভিস ম্যানেজার চাই এবং একজন স্পেয়ার সার্ভিস ম্যানেজার। তোমরা যদি এক্সপিরিয়েন্স থাকে পার্টিকুলার ফিল্ডে, তাহলে তোমরা সাবমিট করতে পারো, তোমরা রিজিউমটা সাবমিট করতে পারো সৌরভ SAURABH সৌরভ SAURABH@gmail.com, অথবা তোমরা কল করতে পারো 9365974131, ঠিক আছে? তোমরা যদি ম্যানেজার সার্ভিস ম্যানেজার স্পেয়ার পার্ট ম্যানেজার এক্সপিরিয়েন্স থাকে এই সেটা কাজ করেছো, তাহলে তোমরা অবশ্যই তোমরা রিজিউমটা দেওয়া মেলে দিতে পারিয়ে দেবো অথবা কল করে নিতে পারো। এরপরে যে জব নোটিফিকেশনটা এসেছে আমাদের জন্য, শহরের মধ্যে মুদি দোকানের জন্য পুরুষ মহিলা কর্মচারী চাই। মুদি দোকানে কাজ করতে চাও তোমরা, ঠিক আছে? তো এমন যদি পুরুষ বা মহিলা কর্মচারী তোমরা আছো বা মহিলা তোমরা বেকার আছো, তোমরা কাজ করতে চাও মুদির দোকানে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো 8837282679 অথবা 8837012138। এই দুইটা কন্ট্যাক্ট নাম্বার থেকে তোমরা যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো যদি শহরে মুদি দোকানের জন্য তোমরা কাজ করতে চাও। এখানে কোনো তোমাদের জেন্ডার দেওয়া হয়নি, পুরুষ মহিলা যে কেউই তোমরা আবেদন করতে পারবে যদি তুমি মুদির দোকানে কাজ করতে যদি তোমার ইচ্ছা তোমরা যদি চাও। এরপরে যে জব নোটিফিকেশন এসেছে, ত্রিপুরা মেডিকেল কলেজ অ্যান্ড ডক্টর বিয়ার টিচিং হসপিটাল হাপানিয়াতে ইন্টারভিউ হবে 4 এপ্রিল দুপুর 12টার সময় ইন দ্য কাউন্সিল রুম অফ TMC। কী জন কিসের জন্য ইন্টারভিউ হবে? দুইটা পোস্ট এখানে খালি আছে, 1 সিনিয়র রিসার্চ ফেলো অ্যান্ড 1 ল্যাব টেকনিশিয়ান আন্ডার ICMR প্রজেক্ট। ডিটেল মে বি সিন ইন দ্য ওয়েবসাইট, ওয়েবসাইটে তোমরা ডিটেলসটা বা অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করে নিতে পারো www.tmc.nic.in। এখানে ভ্যাকেন্সিটা বেরিয়েছে জেনারেল এইচআর সোসাইটি অফ TMC অ্যান্ড ডক্টর বিয়ার টিচিং হসপিটাল। এটা সোসাইটির আন্ডারে চলে হসপিটালটা, তোমরা গভর্নমেন্ট জব অনেকটা বলে দিতে পারো। হ্যাঁ, কী পোস্টে নেবো? 1 রিসার্চ সিনিয়র রিসার্চ ফেলো অ্যান্ড ল্যাব টেকনিশিয়ান। তোমরা যদি পার্টিকুলার ফিল্ডে তোমরা এক্সপিরিয়েন্স থাকে, ঠিক আছে, তোমরা ওয়েবসাইট থেকে তোমরা www.tmc.nic.in থেকে তোমরা পার্টিকুলারলি প্রসপেক্টটা তোমরা দেখে নেবে কী কী রিকোয়ারমেন্ট আছে, তারপর তুমি অবশ্যই তুমি 4 তারিখ, ঠিক আছে, ইন্টারভিউ হবে 4 তারিখ, আগে থেকে কিন্তু কিছু জমা নিতে ফলো হয়নি, 4 তারিখ ডাইরেক্টলি তোমরা 12টাকে ইন্টারভিউটা ফেস করে নিতে পারো। এরপরে যে জব নোটিফিকেশনগুলি বেরিয়েছে, তোমাদের প্রতিদিনকেই বেরোচ্ছে বিভিন্ন যে বিদ্যা যদি স্কিমের স্কুলগুলোতে আছে সেই স্কুলগুলোতে বিভিন্ন টিচার পোস্টে বা অন্য কোনো স্টাফ পোস্টে নিয়োগ বেরিয়েছে। এটা বেরিয়েছে শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুল থেকে, অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে প্লেন পেপারে ফলোয়িং পোস্টের জন্য, 1 পোস্ট ইন ইচ ক্যাটাগরি, প্রত্যেকটা ক্যাটাগরিতে একটা করে পোস্ট আছে, যেমন আর্ট টিচার, মিউজিক টিচার, ডান্স টিচার, প্রথম যে 3টা পোস্ট 21 থেকে 45 বছর বয়স, আর্ট টিচার BBA পাস, মিউজিক টিচার বি মিউজিক, ডান্স টিচারে ব্যাচেলার ডিগ্রি। 4 নম্বর যে পোস্টটা বেরিয়েছে থিয়েটার টিচারে তোমাদের ব্যাচেলারের সাথে থিয়েটার বা আর্ট পারফর্ম করেছে এমন রেকগনিশনের সার্টিফিকেট লাগবে, ইয়োগা টিচারের সেম ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে ইয়োগার উপরে, ঠিক আছে? প্রত্যেকটা পোস্টের জন্যই তোমাকে 200 টাকা করে পার ক্লাস এখানে স্যালারি দেওয়া হবে, ম্যাক্সিমাম 30 ক্লাস, মানে মাসে ম্যাক্সিমাম 30টা ক্লাস নিতে পারবে। ভ্যাকেন্সিটা রয়েছে শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। ইন্টারেস্ট কেন্দ্রকে যারা যারা তোমরা এই বিষয়ে পার্টিকুলার ফিল্ডে তোমার এক্সপিরিয়েন্স আছে, তোমরা বলা হয়েছে অল নেসেসারি ডকুমেন্ট টু বি অফিস অফ আন্ডারসাইন বাই মানে 12 এপ্রিলের ভিতরে তোমরা সব ডকুমেন্টগুলি পাঠিয়ে দিতে স্যাটারডে সানডে পারে 1টা থেকে 4:30, ঠিক আছে? পারফরমেন্স অফ এগ্রিমেন্ট যারা লুক হায়ার ক্যান্ডিডেট যারা আছো ডেট আর ইন্টারভিউ পরে জানিয়ে দেওয়া হবে। এরপরে যেটা বেরিয়েছে চম্পকনগর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে, এটাও একটা CBSE এফিলিয়েটেড গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট জব, থিয়েটার অ্যান্ড পারফর্মিং আর্ট টিচার হবে একটা, আর গেটম্যান হবে একটা। গেটম্যান এখানে মাধ্যমিক পাশ হলে পেয়ার করতে হবে, আর থিয়েটার পারফর্মিং টিচার তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, পার্টিকুলার ফিল্ডে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে বা স্টুডেন্ট থেকে তোমার সার্টিফিকেট ডিগ্রি বা ডিপ্লোমা যেটা সেটা থাকতে হবে। 18 থেকে 50 বছর হলে পেয়ার করতে হবে, STST হলে 5 বছরের ছাড় পাবে। লাস্ট ডেট হলো সাবমিশন 3 তারিখ, মানে মে মাসে আর এই এপ্রিল মাসে 3 তারিখ ভিতরে তোমরা সাবমিট করতে পারবে। এখানে ইন্টারভিউ ডেট বলা হয়নি, ফর ডিটেলস তোমরা ইন্টারভিউ ডেট পার্টিকুলার ফিল তোমরা আগে জমা দাও, জমা দেওয়ার সাথে সাথে তোমরা ইন্টারভিউ ডেটটা জেনে নিতে পারবে বা পার্টিকুলার কবে ইন্টারভিউ হবে পরে জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এটা পোস্টটা কিন্তু টেম্পোরারি এঙ্গেজমেন্ট, স্যালারি হয়তো কম কিন্তু ইন ফিউচার কিন্তু এটা স্যালারি বাড়বে। তাছাড়া তুমি পার্টিকুলার ফিল্ডে যদি তুমি ডিগ্রি বা ডিপ্লোমা নিয়ে নিচ্ছো তোমার এক্সপিরিয়েন্সটা তো কাজে লাগবে, আর টিচিং জব মানে সম্মানের চাকরি, তুমি ইন ফিউচার বেতন যখন বাড়বে তোমরা এটা অবশ্যই
তোমাদের আইয়ে চলে যাবে। এরপরে যে নোটিফিকেশন রয়েছে, ধন সিং চৌধুরী মেমোরিয়াল ইংলিশ মিডিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল, যেটা তোমার কাঞ্চনবাড়ি যেটা অবস্থিত, এই স্কুলে দুজন টিচার নেওয়া হবে, একজন মিউজিক টিচার, একজন থিয়েটার টিচার। কোয়ালিফিকেশন তোমার মিউজিক টিচার, আমি আগেই বলেছি মিউজিক থিয়েটার টিচারের ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার ফিল্ডে, ঠিক আছে। তোমাদের এখানে বিদ্যাবতী ক্লোজ, তোমরা যদি পার্টিকুলার ফিল্ডের জন্য তোমরা প্রেয়ার করতে চাও, মেবি অ্যাপার বিপদে ইন্টারভিউ বোর্ড অন 3rd April 2023, অ্যালং উইথ ফিল্ড আপ অ্যাপ্লিকেশন ক্লেম পেপার বায়োডাটা, তোমরা 3rd April, তোমরা 2023 3 April সকাল 11:00 তোমরা অরিজিনাল এবং পার্টিকুলার ডকুমেন্ট নিয়ে চলে যাবে ইন্টারভিউ বোর্ডে। অনলাইন হবে 200 ক্লাস, ম্যাক্সিমাম 30 ক্লাস নিতে পারবে না, মানে এটাও সেম, মানে গভর্নমেন্ট স্কুলগুলোতে বিদ্যাবতী স্কুল কিন্তু এখন ভালো ভ্যাকেন্সি বেরোচ্ছে, স্যালারি হয়তো কম, তোমরা পার্টিকুলার ফিল্ডে যারা এক্সপিরিয়েন্স আছে তোমরা অবশ্যই প্রেয়ার করে নিন, ইন ফিউচার স্যালারি বাড়বে, তাছাড়া তোমার এখানে তোমাদের এক্সপিরিয়েন্সটা সেটাও কাজে লাগবে ইন ফিউচার, ঠিক আছে। তোমরা পার্টিকুলার যে আজকে যে জব ভ্যাকেন্সি বেরিয়েছে, যে যে ভ্যাকেন্সিতে যার যার কোয়ালিফিকেশন মিলে যাচ্ছে, তোমরা অবশ্যই প্রেয়ার করে নিও, এবং তোমরা যদি কোনো প্রবলেম হয় প্রেয়ার করতে অবশ্যই জানাবে। ধন্যবাদ। স্টাডি জ্যোতিপুরা ইউটিউব চ্যানেল।